আনন্দ পান, গাড়ি নিয়ে যান। আপনারা প্রত্যেকটা গাড়ির সমস্ত পেপার নিয়ে গাড়ি চালিয়ে দেখে তারপর রেডি করে তবে আমরা গাড়ি ছাড়ি, সেদিক দিয়ে আপনারা নিশ্চিন্ত থাকুন। আরিফ হুইল কোনোদিন কাউকে ঠকায় না, আরিফ হুইল কাউকে কোনোদিন ঠকাবে না। আপনারা তো বন্ধুরা, পার্ট 1 আপনারা দেখলেন বা আপনারা দেখবেন, পার্ট 2 আমরা এরপরে শুরু করছি। আমরা পার্ট 2তে প্রচুর ভালো ভালো গাড়ি আছে দেখবেন, মাইলেজওয়ালা গাড়ি, ভারী গাড়ি, সব রকম মিলিয়ে আমরা আপনাদের পার্ট 2টা রেখেছি। দেখুন আপনারা, এবং আপনারা পছন্দ করুন গাড়ি, তার সাথে সাথে ফোনও করুন, বুকিং করুন, আমরা চলে আসুন। আমাদের এখন আমরা অ্যাভেলেবেল, যে কোনো গাড়ি আপনি ফাইন্যান্স করতে পারবো আমরা। আপনারা আসুন, ফাইন্যান্স করুন এবং গাড়ি নিয়ে যান। আর পার্ট 2 যে মডেলগুলো রয়েছে সেগুলো আমরা দেখিয়ে দেবো এবং লাস্টে শোরুমের অ্যাড্রেস, লোকেশন, অফারগুলো জানাবো। তো চলুন আমরা গাড়িগুলোকে দেখে নেবো। এইসব গাড়িগুলো আমরা দেখিয়ে দিয়েছি। আমরা প্রথমে দেখে নেবো ইয়ামাহার একটা মডেল রয়েছে। ইয়ামাহার এই যে মডেলটা আমরা দেখছি, এটা কি মডেল রয়েছে? ইয়ামাহা এফজেডএস। ইয়ামাহা এফজেডএস। তোমাদের আউটলুকটাকে দূরের থেকে একবার দেখানোর চেষ্টা করব। জাস্ট কন্ডিশনটাকে দেখে নাও এবং ব্যাক সাইডের টায়ার কন্ডিশন, এবং তোমরা এখানে নাম্বার প্লেটটাও দেখে নাও। তো ক্লোজলি তোমরা দেখে নাও, জাস্ট পেন্ট কন্ডিশন, এবং ভালো করে ক্লোজ দেখাবো একবার। এবং তোমরা এই যে মডেলটা তোমরা এবিএস এর সাথে পেয়ে যাচ্ছ, ডবল ডিসের সাথে এবিএস তোমরা পেয়ে যাচ্ছ। একবার দেখানোর চেষ্টা করব, জাস্ট কন্ডিশনটাকে দেখো, সিঙ্গেল এবিএস এবং ডবল ডিসের সাথে পেয়ে যাচ্ছ। তো মডেলটাকে তোমরা দেখে নাও। তো ইয়ামাহার এফজেডএস এই যে মডেলটা আমরা দেখলাম, এই মডেলটা কোন ইয়ারের আর কি দাম রাখছেন? এটা 2020 সালের গাড়ি আছে। ওকে, দাম রেখে যাওয়া মাত্র 65,000 টাকা। 65 দাম। 2020 মডেল তোমরা 65-তে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। দেখে নেবো নেক্সট মডেল রয়েছে পালসার। পালসার কি 150? পালসার হচ্ছে 150। খুব ভালো গাড়ি, ভালো কন্ডিশনের গাড়ি একদম। হ্যাঁ, ওকে মডেল একদম, কোনো রকম টায়ার টিউব সমস্ত কিছু, ইঞ্জিন ফিঞ্জিন সব কনকনে আছে, সমস্ত মানে ওকে কন্ডিশন যেটা বলে আর কি, একদম শোরুম কন্ডিশনের গাড়ি। BS4 এর মডেল, 2019-এর। হ্যাঁ, BS4 এর মডেল। এটা 2019 সালের গাড়ি আছে। ওকে, দাম রেখেছি আমরা মাত্র 55,000 টাকা। 55? হ্যাঁ, 55,000 টাকা দাম রেখেছি। 2019-এর গাড়ি আছে, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। গাড়ি দেখতে হবে না, গাড়ি দেখলে এক চোখে এক কথা গাড়ি। খুবই একটা দারুণ মোটামুটি কন্ডিশনের মধ্যে রয়েছে, তোমরা দেখে নাও। দেখে নেবো নেক্সট মডেল রয়েছে অ্যাপাচি RTR। এটা কি 160 মডেল এবং ডবল ডিসের সাথে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ। একবার দেখানোর চেষ্টা করবো ফ্রন্ট টায়ার কন্ডিশন এবং এখানে যে পেন্ট কন্ডিশন রয়েছে দেখে নাও। এবং তোমরা ব্যাক সাইডের দেখে দাও ভালোভাবে, ডিসটাকে দেখে নাও এবং ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখে নাও। আর আউটলুকটাকে তোমাদের একবার দেখানোর চেষ্টা করবো। জাস্ট লুকটাকে দেখো, ব্ল্যাক কালারের, সরি রেড কালার এবং ব্ল্যাক স্টিকার রয়েছে। তো দাদা এই যে মডেলটা দেখছি, এই মডেলটা কোন ইয়ারের আর কি দাম রাখবে? এটা 2019 সালের গাড়ি আছে। 2019। ওকে, 2019-এর দাম রেখেছি মাত্র 60,000 টাকা দাম আছে। 60,000 টাকা। 2019-এর 60-এ তোমরা ফাইনালি পেয়ে যাচ্ছ। দেখে নাও, খুব একটা দারুণই মডেল। তো তারপরে চলে যাবো আমরা নেক্সট মডেল, দেখে নেবো একটা গ্ল্যামার গাড়ি, এক্সটেক মডেল। তার মানে তো BS6 এর মডেল। BS6 এর গাড়ি এটা। হ্যাঁ, খুবই ভালো কন্ডিশনের গাড়ি এটা, BS6 এর গাড়ি। এটা শোরুম কন্ডিশনও রয়েছে, পুরো শোরুম কন্ডিশনের গাড়ি আছে। মানে তোমরা জাস্ট পেন্ট কন্ডিশন, কালার কন্ডিশনটাকে দেখো, পুরো শোরুম কন্ডিশন। তোমরা কালার দেখে এখানে বুঝতে পারছো, মানে পেন্ট কন্ডিশন কালারটাকে। আর সামনে যে হেডলাইট রয়েছে, হেডলাইটটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ LED হেডলাইট। দেখে নাও, BS6 এর মডেল, LED হেডলাইট এবং কম্বি ব্রেক। এক্সটেক গাড়ি এটা, এক্সটেক আমার এক্সটেক। কম্বি ব্রেকিং সিস্টেম সাপোর্টেড রয়েছে এবং জাস্ট পেন্ট কন্ডিশনটাকে দেখো, মানে একদম শোরুম কন্ডিশনে রয়েছে। আর ব্যাক সাইডে ডিজিটাল মিটার, ব্যাক সাইডে টায়ার কন্ডিশনটাকে দেখে নাও। আর দেখানোর চেষ্টা করবো তোমাদের মিটারটাকে, ফুললি ডিজিটাল মিটারের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। দাদা এই যে মডেলটা আমরা দেখলাম, এই মডেলটা কোন সালের আর কি দাম রাখবেন? মাত্র বয়স 6 মাস ধরে নিন। মাত্র 6 মাস? মাত্র 6 মাসের বয়স। ওকে, দাম রেখেছি আমরা 75,000 টাকা। 75,000-এ ফাইনাল দিয়ে দেবেন। তো মাত্র 6 মাস বয়স তোমরা দেখে নাও। 75-এ গ্ল্যামার BS6 এর নিউ মডেল তোমরা পেয়ে যাচ্ছ। চলে যাবো নেক্সট মডেল রয়েছে এনটর্ক, TVS এনটর্ক রেড এবং অ্যাশ কালার। দেখানোর চেষ্টা করবো সামনের ফ্রন্ট টায়ার কন্ডিশন, ডিসটাকে দেখে নাও এবং আউটলুকটাকে একবার দেখানোর চেষ্টা করবো। জাস্ট কালারটাকে দেখে নাও, ম্যাট রেড কালার রয়েছে এবং দেখানোর চেষ্টা করবো ইঞ্জিনটাকে। আর ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে একবার দেখে নাও। ওকে, আউটলুকটাকে তোমরা দেখে নাও, ম্যাট রেড কালার, ফুললি ডিজিটাল মিটার রয়েছে। এবং এখানে যে প্রত্যেকটা গাড়ি তোমরা দেখছো, প্রত্যেকটা গাড়ির মধ্যে তোমরা লুকিং গ্লাস ফিটেড পেয়ে যাচ্ছ। দাদা এই যে মডেলটা আমরা দেখলাম, কোন সালের আর কি দাম? এই গাড়িটা 2019 সালের গাড়ি আছে। ওকে, 55 দাম আছে, 55,000। 55। 2019-এর এনটর্ক তোমরা 55 অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ।
ওকে, চলে যাবো আমরা নেক্সট মডেল দেখে নেবো, রয়েছে রয়্যাল এনফিল্ড। রয়্যাল এনফিল্ড দেখে দাও। অ্যাশ কালারের রয়্যাল এনফিল্ড তোমরা দেখে নাও, ভালো করে মডেলটা দেখানোর চেষ্টা করবো। খুবই একটা দারুণ ডিমান্ডেবল গাড়ি, ঠিক আছে? জাস্ট কন্ডিশনটাকে দেখো, দেখে দাও, ভালো গাড়ি, মানে একটা ওয়াও কন্ডিশনের মধ্যে মডেলটা তোমরা পেয়ে যাবে। আর এখানে স্পোক চাকার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে এবং তোমরা এবিএস পেয়ে যাচ্ছ। দাদা এই যে মডেলটা দেখছি, এটা কি BS6 এর? এটা BS6 নয়, এটা BS4 এর গাড়ি। BS4 এর মডেল, BS4 এর। তোমরা কন্ডিশনটাকে জাস্ট দেখে নাও, দেখানোর চেষ্টা করবো। টায়ার কন্ডিশনটাকে তোমরা এবিএস পেয়ে যাচ্ছ ডবল ডিসের সাথে, ডবল ডিসের সাথে তোমরা এবিএস পেয়ে যাবে। একবার দেখানোর চেষ্টা করবো, জাস্ট পেন্ট কন্ডিশন এবং ভালো কন্ডিশনের গাড়ি আছে, কোনো প্রবলেম নেই। গাড়ি নিঃসন্দেহে ভালো নিখুঁত গাড়ি, হ্যাঁ, কোনো রকম সমস্যা নেই। গাড়িটা খুবই ভালো গাড়ি। ওকে, ওই গাড়িটা 2020 সালের গাড়ি আছে। ওকে, 2020 এর দাম রেখেছি আমরা 1,40,000 টাকা। 1,40,000, 2020 মডেল, 1,40,000 এই গাড়িটার দাম রয়েছে। চলে যাবো দেখে নেবো এখন নেক্সট মডেল রয়েছে হিরোর এক্সট্রিম। হিরো এক্সট্রিম 160 আর একেবারে পুরো শোরুম কন্ডিশনের গাড়ি, হ্যাঁ, খুবই সুন্দর গাড়ি। এও যেটা সিঙ্গেল ডিস ABS সিস্টেমের গাড়ি আছে। ওকে, হ্যাঁ, গাড়িটা ভালো গাড়ি, একদম নিখুঁত গাড়ি, কোনো শোরুম কন্ডিশনের গাড়ি আছে। এর দাম রেখেছি মাত্র 75,000 টাকা। 75। হ্যাঁ, এটা হচ্ছে 2022 এর গাড়ি ধরে নাও। 2022 এর মডেল তোমাদের আমি ক্লোজলি দেখানোর চেষ্টা করবো। জাস্ট পেন্ট কন্ডিশন দেখে নাও, তাহলে 75-এ ফাইনাল দিয়ে দেবে। হ্যাঁ, ডিজিটাল মিটার সব ABS। 75-এ তোমরা এক্সট্রিম 160 আর 160 আর এই মডেলটা পেয়ে যাচ্ছে। চলে যাবো নেক্সট মডেল রয়েছে এনটর্ক। কালারটা দেখে নাও, একটা ইউনিক কালারের মধ্যে গাড়িটা উপস্থিত রয়েছে। এনটর্ক 125। ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখানোর চেষ্টা করবো এবং তোমরা গাড়িটার আউটলুকটাকে দেখে নাও। জাস্ট ভালো গাড়ি, ওয়াও কন্ডিশন আউটলুকটা রয়েছে এবং সামনে তোমরা ফ্রন্ট ডিস পেয়ে যাচ্ছ। আর জাস্ট কন্ডিশনটাকে দেখে নাও। তো দাদা এই যে মডেলটা রয়েছে, এই মডেলটা সেলফ এবং ইঞ্জিন কি কন্ডিশন? এটা সেলফ স্টার্ট হবে, ব্যাপার না, খুব ভালো গাড়ি। ওকে, এটা 2019 সালের গাড়ি আছে। 19 সালের গাড়ি, 2019 এর গাড়ি। ওকে, দাম রেখেছি মাত্র 55,000 টাকা। 55 ফাইনাল দিয়ে দেবেন। 19 এর গাড়ি, হ্যাঁ, 19 এর গাড়ি, খুব ভালো কন্ডিশন, কোনো রকমের সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। গাড়িটা শুধু তেল ভরবে আর চালাবে, শুধু তেল ভরবে আর চালাবে, একদম কোনো খুন নেই, কোনো প্রবলেম নেই, একদম খুবই সুন্দর গাড়ি। তো দেখে নেবো এখন আমরা নেক্সট মডেল হিরো হোন্ডা স্টানার। হন্ডা স্টানার মডেলটাকে তোমরা দেখে নাও। তোমাদের ফ্রন্ট টায়ারটাকে একবার দেখানোর চেষ্টা করবে এবং ডিসটাকে দেখে নাও। দেখে তো খুব ভালো গাড়ি। আউটলুকটাকে দেখে নাও, রেড কালার আউটলুক রয়েছে এবং ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে একবার দেখানোর চেষ্টা করব। ব্যাক সাইড টায়ার কন্ডিশন এবং এখানে কালার পেন্ট কোয়ালিটি দেখে নাও। মিটার কনসোলটাকে দেখে নাও, কত কিলোমিটার রান করেছে দেখে নাও। তো দাদা এই যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটা কোন গাড়িটা? 2015 সালের গাড়ি আছে, বুঝলে? 2015 সালের গাড়ি আছে। ওকে, দাম রেখেছি মাত্র 30,000 টাকা। 2015 সালের গাড়ি তোমরা 30-এ ফাইনালি পেয়ে যাবে। 30,000 টাকা পেয়ে যাবে। মডেলটাকে দেখে নাও, 30,000 টাকা অনলি ফর 30,000 টাকা। 2015 মডেল, খুবই একটা দারুণ মডেল। এখন আমরা দেখে নেবো নেক্সট মডেল। নেক্সট হচ্ছে হন্ডা সিবিআর। হন্ডা সিবিআর 250, খুব ভালো কন্ডিশনের গাড়ি, 250 আর খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে, কোনো প্রবলেম নেই, নিখুঁত গাড়ি, সুন্দর গাড়ি। হ্যাঁ, এটা 2013 গাড়ি আছে। ওকে, হ্যাঁ, খুবই ভালো গাড়ি, সেলফ সব রেডি। এবিএস পেয়ে যাচ্ছে, তার মানে কি BS4 এর মডেল? এটা BS4 এর মডেল। ওকে, 2013 গাড়ি আছে, দাম রেখেছি মাত্র 32,000 টাকা। এই 32,000 টাকা দিয়ে আপনি সিবিআর পেয়ে যাবেন। সিবিআর এ তোমরা পেয়ে যাচ্ছ 32,000 টাকায় ডবল ডিসের সাথে। তোমরা এবিএস পেয়ে যাচ্ছ, ডবল এবিএস। তো কালার পেন্ট কন্ডিশনটাকে একবার দেখানোর চেষ্টা করবো। মিটার কনসোলটাকে দেখে নাও। চলে যাবো আমরা নেক্সট মডেল, রয়েছে পালসার। নেক্সট হচ্ছে পালসার, এটা BS6 এর গাড়ি। BS6 এর পালসার খুবই ভালো কন্ডিশনের গাড়ি। তো এই গাড়িটা 2021 সালের গাড়ি আছে। 125, 21 সাল 2021 এর গাড়ি। ওকে, তো দাম রেখেছি আমরা মাত্র 75,000 টাকা দাম আছে। খুবই ভালো কন্ডিশনের গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি। 75 ফাইনাল, ইঞ্জিন সব কোয়ালিটি, হেভি কোয়ালিটি গাড়ি। ওকে, 75 ফাইনাল। তোমরা এই 125টা তোমরা পেয়ে যাচ্ছ। দেখে নেবো নেক্সট মডেল। নেক্সট মডেল হচ্ছে প্লাটিনা। প্লাটিনা, বাজাজের প্লাটিনা মডেল, খুবই ভালো কন্ডিশনের গাড়ি আছে। দাদা এটা কি BS4 এর না 6 এর? এটা অ্যাকচুয়ালি BS4, প্লাটিনা তো 2021 হয়, কিন্তু 2021 সালের গাড়ি, 6 মডেল, কিন্তু BS4 এর মতন সব মানে তেল ফেল ছাড়া নব সিস্টেম আছে। জাস্ট কন্ডিশনটাকে তোমাদের ভালো করে দেখাবো। 21 এর মডেল, 21 এর মডেল, দাম রেখেছি আজকের মাত্র 55,000 টাকা। 55 ফাইনাল দিয়ে দেবে। 55 ফাইনাল, ফুল অ্যান্ড ফাইনাল 55। ওকে, প্লাটিনা তোমরা 55 ফাইনাল পেয়ে যাচ্ছ, ভালো একটা ডিল পেয়ে যাচ্ছ। দেখে নাও, জাস্ট কন্ডিশনটাকে দেখে নাও, মানে হেভি কন্ডিশনের মধ্যে গাড়িটা উপস্থিত রয়েছে। তো তারপরে আমরা দেখে নেবো নেক্সট মডেল, রয়েছে হিরোর মডেল।
হিরোর এই যে মডেলটা হিরো এসে ডিলাক্স, HF ডিলাক্স, তো মডেলটাকে তোমাদের দেখানোর চেষ্টা করবো। একদম নতুন গাড়ি, পেন্ট কন্ডিশন 2020 গাড়ি আছে, 2020 এবং এখানে টায়ার কন্ডিশনটাকে দেখে না, টায়ার কন্ডিশন, কালার ফালার দেখো, মিটার ফিটার সবকিছু মাত্র চলেছে কত, মাত্র হচ্ছে 3,500 চলেছে, মাত্র 3,500। হ্যাঁ, তার মানে তো শোরুম কন্ডিশন। 3,500 চলেছে, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এর দাম রেখেছি আমরা 55,000 টাকা, মাত্র 3,500। হ্যাঁ, তো খুবই একটা দারুণ, খুবই ভালো গাড়ি। তো লাস্ট একটা কথা বলি, আমরা আমাদের শোরুমের তরফ থেকে আমরা ওই হেলমেট, ওই 2 লিটার তেল এসব দিই না। হ্যাঁ, যা গাড়ির দাম বললাম আজকের সমস্ত গাড়ির উপরে আমরা 2,000 টাকা ছাড় দিয়ে দিলাম। আজকে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য যা গাড়ির দাম বলেছি প্রত্যেকটা গাড়ির উপরে 2,000 টাকা ছাড়। যা দাম বলেছেন তারপরে আরো 2,000 টাকা ছাড়। হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি যা দাম বলেছি প্রত্যেকটা গাড়ির উপর 2,000 টাকা ছাড়। আজকে ভিডিও দেখে যারা আসবে যে আমরা দাদার ভিডিও দেখে এসেছি, যারা বলবে আমাদের কাছে এসে যে আমরা দাদা ভিডিও দেখে এসেছি, এই যারা আনলিমিটেড RPM দেখে আমাদের এই শোরুমে আসবেন, পুরনো গাড়ি কিনতে কিংবা নতুন গাড়ি কিনতে কিংবা ব্যাটারি গাড়ি নিতে আসবেন, তাদের জন্য আমরা বলছি সমস্ত যে গাড়ির প্রাইসগুলো আমরা বললাম প্রত্যেকটা গাড়ির উপরে আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 2,000 টাকা লেস করে দিলাম। আমরা পেট্রোল, আমরা হেলমেট এসব দিই না দাদা, আমরা ডাইরেক্ট 2,000 টাকা ছাড় করে দিলাম। 2,000 টাকা ছাড়। যারা আসবেন তো দাদা আসুন, আনন্দ পান, গাড়ি নিয়ে যান। শোরুমের অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দেন। শোরুমের অ্যাড্রেস আবারও বলছি, আমাদের শোরুমের অ্যাড্রেস মথুরাপুর থেকে যে কোনো অটো টেকার বাস ধরবেন, রায়দিঘিগামী, বলবেন শোভানগর বাইক শোরুমে যাবো, আপনাকে একেবারে বাইক শোরুমের সামনে নামিয়ে দেবে। আপনার চিন্তা করতে হবে না। যদি কোনো সমস্যায় পড়ে থাকেন আমাদের ফোন নাম্বার আছে 95 93 43 00 95 ফোন করবেন, তাহলে অসুবিধা হবে না। আশা করি আপনারা 9টা থেকে রাত 8টা পর্যন্ত যখনই ফোন করবেন ফোনে পাবেন, অসুবিধা হওয়ার কথা নয়, অসুবিধা হবে না। আর আজকে দামের উপরে ডাইরেক্ট 2,000 টাকা ছাড় করে দিলাম আমাদের সুবিধার্থে। আপনারা আসুন, এই চ্যানেলের ভিডিও দেখুন এবং গাড়ি নিয়ে যান। দাদা ফাইন্যান্স, ভালো থাকুন। ফাইন্যান্স কত % ডাউন পেমেন্ট এবং এখানে ফাইন্যান্স হয় অ্যাভেলেবেল। ফাইন্যান্সে প্রত্যেকটা গাড়ি পিছু 50% ডাউন পেমেন্ট করলে খুবই ভালো হয়। আর একটা ছোটো লোন আছে, সেটা আমরা 22,000 টাকা লোন দিই, বাকি টাকাটা ডাউন পেমেন্ট করতে হয়। ওকে, যা দাম হবে তার উপরে 22,000 টাকা বাদ দিয়ে বাকি টাকা ডাউন পেমেন্ট করতে হবে। ওকে, এই ফাইন্যান্সের পেপারস কি কি লাগছে? পেপারস লাগবে ফাইন্যান্স করতে গেলে ভোটার কার্ড, আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই, এগুলো হলে হয়ে যাবে। এবার আপনারা যারা আরিফ হুইলসে আসবেন, আপনারা প্রত্যেকটা গাড়ির সমস্ত পেপার নিয়ে গাড়ি চালিয়ে দেখে তারপর রেডি করে তবে আমরা গাড়ি ছাড়ি। সেদিক দিয়ে আপনারা নিশ্চিন্তে থাকুন। আরিফ হুইল কোনোদিন কাউকে ঠকায় না, আরিফ হুইল কাউকে কোনোদিন ঠকাবে না। আপনারা আসবেন, আপনারা গাড়ি দেখবেন, চালাবেন, গাড়ির পেপার দেখবেন, তারপর গাড়ি রানিং করবেন। আপনারা এখান থেকে কাগজপত্র বুঝে নিয়ে তারপরে যাবেন। মানে এখানে প্রত্যেকটা গাড়ি একদম টাইট ফিট কন্ডিশন এবং কাগজ অল ক্লিয়ার। হ্যাঁ, প্রত্যেকটা কাগজপত্র সব দিক দিয়ে ক্লিয়ার। যতগুলো গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির পেপার আমাদের কাছে রেডি আছে। আমাদের 2 বাস্ক কাগজ আছে, প্রত্যেকটা কাগজ আপনাদের দেখে দিতে পারি প্রত্যেকটা গাড়ি ধরে ধরে। ওকে, আনলিমিটেড RPM চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনারা চ্যানেলটাকে নতুন সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে, যাতে আবার আমরা নতুন করে ভিডিও করতে পারি। ওকে, থ্যাংক ইউ। ওকে বন্ধুরা, এখানে প্রত্যেকটা গাড়ি তোমাদের ভালো ভালো মডেল আমি দেখিয়েছি। আশা করছি গাড়িগুলো তোমাদের পছন্দ হয়েছে। এবং এখানে তোমরা মাল্টি শোরুম, এখানে তোমরা বিভিন্ন নতুন নতুন মডেল পেয়ে যাচ্ছে এবং সেকেন্ড হ্যান্ড মডেল তো সব রকম মডেল অ্যাভেলেবেল রয়েছে। আর তারপরে যদি তোমাদের ডিমান্ড থাকে ইলেকট্রিক স্কুটার, সেটাও এখানে অ্যাভেলেবেল রয়েছে। পার্ট 1 আমি দেখিয়ে দিয়েছি অলরেডি। তো বন্ধুরা, গাড়িগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর গাড়িগুলোকে বুক করার জন্য এবং ইলেকট্রিক স্কুটার সম্বন্ধে বিশেষ তথ্য নেওয়ার জন্য শোরুমের নাম্বার ডিসপ্লে আমি ফ্ল্যাশ করে দেবো এবং শোরুমের অল কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশানে ড্রপ করে দেবো, ওখানে গিয়ে তোমরা চেক আউট করো। তো বন্ধুরা, তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলের মধ্যে ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো বন্ধুরা, পার্ট 1 ভিডিওটা না দেখে থাকলে পার্ট 1টাকে দেখো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, টাটা।